তোমার মুখের দিকে আমি সব সময়ই তাকিয়ে আছি। যখন জেগে থাকি তখন তোমার দিকে স্থির করে রাখি দুটি চোখ, স্থির করে রাখি অস্তিত্ব। যখন ঘুমোই তখন তোমার দিকে ধরে রাখি দুটি চোখ, স্থির করে রাখি স্বপ্ন। তুমি আর আমি একই গোত্রের, শ্যামলী রূপসী। সাঁই সাঁই চাবুকের শব্দ শুনি, চাবুকের সাঁই সাঁই শব্দে গান হয়ে বেজে উঠছে 1100 বছর। শুধু চাবুকের শব্দ শুনি। তুমি আর আমি সে গোত্রের যারা চিরদিন উৎপীড়নের মধ্যে গান গায়, হাহাকার রূপান্তরিত হয় সঙ্গীতে শোভায়। তোমার অশ্রুবিন্দু পৃথিবীর সুন্দরতম মুক্তোর চেয়েও সুন্দর, তোমার পিঠে চাবুকের দাগ উজ্জ্বলতম জড়োয়ার চেয়েও উজ্জ্বল। তুমি তাকালেই সৌন্দর্য ঠিকরে পড়ে সূর্যাস্তে, চন্দ্রোদয়ে, শিশিরে, সমুদ্রে, বুনো ঘাসে, কবিতার পঙ্ক্তিতে। তোমার দীর্ঘশ্বাসের নাম চণ্ডীদাস, শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন, তোমার থর থর ভালোবাসার নাম রবীন্দ্রনাথ, বিজন অশ্রুবিন্দুর নাম জীবনানন্দ, তোমার বিদ্রোহের নাম নজরুল ইসলাম। তোমার রূপের সীমা আমি পাই না। যখন শৈশবে আমার বুক থেকে, স্বপ্ন থেকে প্রথম মুখর হয়ে উঠেছিলে, তখন মনে হয়েছিল এই পৃথিবীতে প্রথম বাণী এলো। মা বলার সাথে সাথে তুমি আর অদ্বিতীয় আর একজন এক হয়ে গিয়েছিলে, জননী জননী। তারপর তুমি আমার চাঞ্চল্য হয়ে ছড়িয়ে পড়েছ মাঠে মাঠে, আকাশে আকাশে। আমার দুঃখ হয়ে কেঁপে উঠেছ আত্মায়, আমার স্বপ্ন হয়ে দেখা দিয়েছ গ্রন্থে। একসময় দেখি তুমি আর আমার অস্তিত্ব এক হয়ে গেছে, সুখে দুঃখে, উদ্ধত বিদ্রোহে, পরাজয়ে আর বিজয়ে অভিন্ন আমরা। 1000 বছর ধরে, 1000 বছর পরে। কতদিন আমি দেখিনি তোমার মুখ, কতদিন আমি চাইনি তোমার চোখে, কত রাত্রির কান্নায় ফাটা বুক আবার ডেকেছে সকালের স্বপ্নকে, আবার এসেছে রমনার মাঠে পলাশ রঙের দিন, চিত্রকরের তুলিতে রঙিন শহর, নীল ক্ষেত জুড়ে পাতায় পাতায় স্বপ্নের আশ্বিন, সাদা জ্যোৎস্নার চাদর বুনেছে বুড়ি গঙ্গার চর, মাটির গন্ধে আকুল আকাশ, রক্ত জমাট ধুলো, কৃষ্ণচূড়ায় পলাশে শিমুলে উত্তাল মর্মর, ভীষণ আশার বারুদের মতো দিনগুলি জ্বলেছিল, আগুনে পুড়েছে চৈত্র, তুলেছে কাল বৈশাখী ঝড়, ঝড়ের দোলায় দুর্বার দিন শহীদ বেদিতে মাল্ল, ঘরে ঘরে নদী জোয়ারের কল্লোল, বাংলার ক্লাসে শহীদ স্মরণ অম্লান শিখা জাল্ল, ঘরে ঘরে নদী জোয়ার এই উচ্ছল। কি করে ভুলব তোমাকে, ভুলতে পারি না, তোমার মুখের মমতা আমার শান্তি। রৌদ্রের দিন স্মৃতি অর্কিডে ভরেছে আমার আঙিনা, তোমার মুখের মমতা আমার শান্তি। আমাকে করেছে উন্মাদ, আমি কিছুতে ভুলতে পারি না, তোমার চোখের দৃষ্টি আমার শান্তি।